सुप्रिय शिक्षार्थीगण तुम्हारे पर्या सारणी अध्याय एक सृजनशील एखे ब्लैकबोर्डे इंके देवर प्रश्नटा ए रकम नीचे उद्दीपकटी होते प्रश्नगुलर उत्तर दाओ। एखे प्रश्नगुल हल उद्दीपक निर्भरशील जो प्रश्न दुटो ग एवं घ अर्थात गटा हलो प्रयोग इटा हलो दक्षता इटा हलो उच्चतर दक्षता। तो ये ग ते तीन मार्क घ ते चार मार्क अर्थात यही ग एवं घ ए दुटो उद्दीपक निर्भरशील। तो एखानकार उद्दीपकटा देखो ये उद्दीपकटा ग्रुप आछे तीन थेके थ्री टू ट्वेल्व दसटा ग्रुप और एखाने पर्याय आछे चार नम्बर पाँच नम्बर छय एवं सात। चार नम्बर पर्यायटाते एकुश थेके तिरिस और पाँच नम्बर पर्यायटाते उनचल्लिस थेके फोर्टी एट अर्थात थार्टी नाइन टू फोर्टी एट और सिक्स पर्याय फिफ्टी सेवेन अतपर ब्रेक हो गेछे तारपर सेवेंटी टू टू एट्टी एवं सेवेंथ पर्याय एट्टी नाइन एखाने ब्रेक होयेछे चौदोटा मौलो तारपर आछे वन जिरो फोर। तो उद्दीपकटाते एगारो नम्बर ग्रुपे ई एफ जी आछे एवं छय नम्बर ग्रुपे आछे एकटा सी जेटा पारमाणविक संख्या टोयेंटी फोर और एखाने ए आछे फिफ्टी सेवेनेर घरे और बी आछे एट्टी नाइनेर घरे। तो ये छकटा थेके ये उद्दीपक थेके जे प्रश्नगुलो आछे ग नम्बर प्रश्नटा हइल ई एफ ओ जी मौलगुलोर नाम और व्यवहार लेख सी मौलटीर इलेक्ट्रन बिन्यासे व्यतिक्रम केन आर घटा आछे पर्याय संख्यार पूर्वेर मौलगुलोर नाम और इलेक्ट्रन बिन्यास लेख ए ओ बी एर गुरुत्व लेख एवं इटा कुन ब्लक। तो आम्रा एक एक करे ग नम्बरटा आगे समाधान करी। ग नम्बरटाते देखो एगारो नम्बर घरे ई एफ एवं जी आछे एवं तार परवर्ती बारो नम्बर ग्रुपे आछे तिरिस थार्टी फोर्टी एट एवं एट्टी। ताले थार्टिर आगे निश्चय सेटा टोयेंटी नाइन ताले ई हलो टोयेंटी नाइन माने कपार टोयेंटी नाइन और एफटा हे फोर्टी एट थे के एक बाद गेले फोर्टी सेवेन फोर्टी सेवेन मौलटा हलो श्रीभा ए जी और जी मौलटा एक नम्बर ग्रुपे सेटा एट्टी थे के एक वियोग गेले सेवेन एट सेवेंटी नाइन सेवेंटी नाइन एवं सेटा हलो मार्करी गोल्ड सेटा हलो गोल्ड। ताहले ए तामा रूपा एवं सोना गोल्ड अर्थात सेवेंटी नाइन हलो गोल्ड एट्टी हलो मार्करी। ताहले एखाने देखा जाच्छे ई एफ जी एगुलो मूल्यवान धातु एवं एदेरके बला हय मुद्रा धातु। प्राचीनकाले मुद्रा तैरिते कपार सिल्भार गोल्ड एगुलो व्यवहार करा हतो विशेष करे गोल्ड स्वर्ण अलंकार आमादेर गहनापत्रे एगुलो व्यवहार करा हय अर्थात एटाओ स्वर्ण बा गोल्ड एटा खूब मूल्यवान धातु। ताहले এই এগারো নম্বর গ্রুপের ই এফ জি এ মৌলগুলোকে মুদ্রা ধাতু বলা হয়। এই তো গেল ই এফ জি মৌলগুলোর নাম ও ব্যবহার লেখ। তারপরে আছে সি মৌলটির ইলেকট্রন বিন্যাসে ব্যতিক্রম কেন। সি মৌলটা হইল ক্রোমিয়াম যার পারমাণবিক সংখ্যা টোয়েন্টি ফোর এর বাহিরের গঠনটা হবে থ্রি ডি ফোর फोर एस टू किंतु व्यतिक्रम हल एटुकु डीते जदि अर्धपूर्ण चे एक इलेक्ट्रन कम है तो अर्धपूर्ण हो जाए सुतरां एटा हो जाए थ्री डी फाइव फोर एस वन एटाई व्यतिक्रम
তাহলে প্রশ্নটা ছিল সি মৌলটির ইলেকট্রন বিন্যাসে ব্যতিক্রম কেন, দেখাটা হবে এইরকম, ডি মৌল অর্ধপূর্ণ পূরণের ডি ব্লকের 11 নম্বর 6 নম্বর গ্রুপের মৌলটি ক্রোমিয়াম সি, এটার বাহিরের গঠন 3D4S2 হওয়ার কথা, কিন্তু ডি যখন অর্ধপূর্ণ চেয়ে একটি ইলেকট্রন কম হয় তখন সে অর্ধপূর্ণ হয়ে যায়, এই জন্য 3D5 4S1, এটাই তার ব্যতিক্রম। তাহলে এটার উত্তর হয়ে গেল। তাহলে ই এফ ও জি মৌলগুলোর নাম ও ব্যবহার লেখো। নাম হলো ই এফ জি মৌলগুলো যথাক্রমে কপার সিলভার গোল্ড, এদের ব্যবহার, এগুলো মুদ্রা ধাতু, রূপা এবং তামা মুদ্রা নির্মাণে ব্যবহার করা হয়, আর গোল্ড বা সোনা এটা গহনাপত্র অলঙ্কারে ব্যবহার করা হয়। আর সি মৌলটি ইলেকট্রন বিন্যাসে ব্যতিক্রম কেন, সি মৌলটা হলো ক্রোমিয়াম যার পারমাণবিক সংখ্যা হলো 24, হিসাব অনুযায়ী 3D4 4S2 হওয়ার কথা, কিন্তু এখানে ডির ধর্ম হইল অর্ধপূর্ণ চেয়ে একটি ইলেকট্রন কম হইলে সে অর্ধপূর্ণ হয়ে যায় 3D5, ওই জন্য 4S1 হয়, এটাই তার ব্যতিক্রম। এবার চলে আসে আমরা ঘ নম্বরটাতে আছে এভাবে যে পর্যায় সংখ্যার পূর্বের মৌলগুলোর নাম ও ইলেকট্রন বিন্যাস লেখো, এবং পূর্বের সংখ্যাটাকে বাদ দিয়ে থেকে ব্রেকেটের মধ্যে লেখা আছে 3টি সংখ্যা বাদ দিয়ে, তাহলে ঘ আমরা 3 যদি বাদ দিই, 21 থেকে 3 বাদ দিলে হচ্ছে 18, এই 18 মৌলটা হচ্ছে আর্গন। অনুরূপভাবে 39 থেকে 3 - 36, তাহলে এটা হলো মৌলটা হলো ক্রিপ্টন। অনুরূপভাবে 57 থেকে 3 - 3 54, এটা হলো জেনন। অনুরূপভাবে 89 - 3 = 86, এটা হলো রেডন। তাহলে মৌলগুলো 4, 5, 6, এবং 7 পর্যায়ের পূর্বের মৌলগুলো যথাক্রমে আর্গন, ক্রিপ্টন, জেনন এবং রেডন, এদের ইলেকট্রন বিন্যাস আর্গন, এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে, এর পূর্বের মৌলটা ছিল নিয়ন, নিয়ন 10, এবং তাহলে 3s2 3p6, কারণ নিয়নের গঠনগুলা 2s2 2p6। তারপরে হচ্ছে ক্রিপ্টন, ক্রিপ্টন হলো 36, তাহলে অবশ্যই এখানে আর্গনের গঠন, আর্গনের গঠন হওয়ার পরে 4s2 4p6 এবং 3d10, তার মানে আর্গন থেকে ক্রিপ্টনের ডিফারেন্স হলো 18। পরবর্তী মৌলটা হইল জেনন, জেনন হচ্ছে 54, অতএব এটা হচ্ছে 5s2 5p6, এদিকে হচ্ছে 4d10, তাহলে এবং তার আগে হচ্ছে ক্রিপ্টন, ক্রিপ্টন 36-এর পরে 18 যোগ করলে হয়ে যাবে 54 জেনন। এখন তারপরে হচ্ছে রেডন, রেডন হচ্ছে 86, তাহলে এর গঠনটা হচ্ছে ক্রিপ্টন, ক্রিপ্টন 30, এর গঠনটা হচ্ছে জেনন, মানে ক্রিপ্টন রেডনের গঠনটা তাহলে হচ্ছে জেনন, জেনন 54-এর পরে 6s2 6p6, তার আগে 5d10 এবং 4f14, অর্থাৎ রেডনের গঠনটা হচ্ছে জেননের গঠন, তারপরে 5d10 4f14, তারপর 6s2 6p6। তাহলে পর্যায় সংখ্যার পূর্বের মৌলগুলো যথাক্রমে আর্গন, ক্রিপ্টন, জেনন এবং রেডন, এবং তাদের ইলেকট্রন বিন্যাস যথাক্রমে আর্গন নিয়ন কোর 3s2 3p6, ক্রিপ্টন
আর্গনের গঠনের পরে 3d10 4s2 4p6, অনুরূপভাবে জেননের গঠন ক্রিপ্টনের গঠনের পরে 4d10 5s2 5p6, এবং রেডনের গঠনের জন্য জেননের গঠন অতপর 5d10 4f14 6s2 6p6. এই গেল পর্যায় সংখ্যার পূর্বের মৌলগুলোর নাম ও ইলেকট্রন বিন্যাস। তারপরে এ এবং বি গুরুত্ব, এ এবং বি মৌল দুটোর পারমাণবিক সংখ্যা যথাক্রমে 57, এ পারমাণবিক সংখ্যা আছে 57, দ্যাট ইজ ল্যান্থানাইট। ল্যান্থানাইটের সঙ্গে 14টি মৌলর মিল থাকাতে ল্যান্থানাইট সিরিজ পর্যায়সারণীর নিচে স্থান দেওয়া হয়েছে। তারপরে বিটা হলো 5089, এটা হলো অ্যাক্টিনিয়াম। অ্যাক্টিনিয়ামের সঙ্গে 14টা মৌল মিল থাকাতে তাদের পর্যায়সারণীর সৌন্দর্য রক্ষার্থে এদেরকে অ্যাক্টিনাইট সিরিজ হিসাবে পর্যায়সারণীর নিচে 14টি মৌল অ্যাক্টিনাইট সিরিজ নামকরণ দিয়ে স্থান দেওয়া হয়েছে। এই হলো এ এবং বি গুরুত্ব। তাহলে এ মৌলটি হলো ল্যান্থানাইট এবং বি মৌলটি হলো অ্যাক্টিনিয়াম। অ্যাক্টিনিয়াম এবং ল্যান্থানাম, এটার উপর দিয়ে ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট দুটো সিরিজ পর্যায়সারণীর নিচে স্থান দেওয়া হয়েছে, কারণ এই 14টি মৌল 14টি 28টি মৌল পর্যায়সারণীর ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইটের কাছে রাখলে পর্যায়সারণীর সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এই তো গেল এই উদ্দীপকটার গ এবং ঘ এর প্রশ্নগুলোর উত্তর। তাহলে আবার বলি আমি, এখানে গ্রুপ আছে 3 to 12, আর পর্যায় আছে 4 নম্বর 5 নম্বর 6 এবং 7। 4 নম্বর পর্যায় তো শুরু হয়েছে 21 to 30, আর 5 নম্বর পর্যায়টা 39 to 48, এবং 6 নম্বর পর্যায়তে 57, তারপরে ব্রেক 72 অতপর 80, এবং 7 পর্যায়ে 89b, তারপরে হলো এখানে 14টা মৌল বাদ দিয়ে 104, এবং এর পূর্বের মৌলগুলো হলো আর্গন, ক্রিপ্টন, জেনন এবং রেডন, এবং তাদের ইলেকট্রন বিন্যাস বলা হইল। এবং এ বি এ মৌলটা হলো ল্যান্থানাইট এবং বি মৌলটা হলো অ্যাক্টিনাইট। ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইটের 14টা মৌল তাদের মিল থাকাতে তাদের ওখানে স্থান দেওয়া সম্ভবপর হয়নি, এবং ওদেরকে পর্যায়সারণীর নিচে যথাক্রমে ল্যান্থানাইট সিরিজ এবং অ্যাক্টিনাইট সিরিজ হিসাবে স্থান দেওয়া হয়েছে। এই তো গেল ঘ নাম্বারটার উত্তর। এবং সেখানে আরেকটা কথা আছে, এটা কোন ব্লক, এটা দেখা যাচ্ছে 3 to 12 এই যে গ্রুপগুলো এলো ডি ব্লকের অন্তর্ভুক্ত, অর্থাৎ ডি ব্লক এর পর্যায় সারণী, এটা হলো ডি ব্লকের পর্যায় সারণী। এই তো গেল এই উদ্দীপকটা গ এবং ঘ এর উত্তর। তোমাদের সকলকে ধন্যবাদ।